টাইপরাইটার। হ্যাঁ, আজকের কম্পিউটারের যুগে এটা প্রায় লুপ্তপ্রায়। তাহলে আপনি ভাবছেন হঠাৎ টাইপরাইটার নিয়ে কথা বলছে কেন? শব্দটা ভালো করে লক্ষ্য করে দেখুন তো। এটা হলো সেই শব্দগুলোর মধ্যে সবথেকে দীর্ঘ, যেগুলো কম্পিউটারের কিবোর্ডের একই রোয়ের লেটার নিয়ে তৈরি হয়। কি অদ্ভুত কানেকশন, তাই না? আপনি কখনো লক্ষ্য করেছেন? কমেন্ট সেকশনে জানান।